হ্যালো বন্ধুরা, তো আজকে যে ভিডিওটি নিয়ে কথা বলতে চলেছি আশা করছি আপনারা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতে পেরে গেছেন। সো উইথাউট ওয়েস্টিং এনি টাইম চলো ভিডিওটিকে দেখে নিয়ে যাক। জাপানের এই ভিডিওটি সুনামি এবং ভূমিকম্প একসাথে হয় 11ই মার্চ 2011, যেটা পুরো ওয়ার্ল্ড ওয়াইড সাড়া ফেলে দেয় এবং ওই সময় জাপানের অনেক ঘর ভাঙচুর হয় এবং অনেকজনা প্রাণ হারায়। তো আপনারা ক্যামেরাতে বন্দি করা ভয়ঙ্কর দৃশ্যগুলি দেখুন।